আপনাদের মাঝে আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার সামনে প্রোডাক্টগুলো দেখে হয়তো আপনারা বুঝেই গিয়েছেন আজকে আমরা কী নিয়ে ভিডিও করছি। আজকে আমরা একটি পিসি বিল্ডের ভিডিও করছি। বেসিক্যালি এই পিসিটি আমাদের সব থেকে বিল্ড করে নিয়েছেন নারায়ণগঞ্জের ফয়েজ ভাই। বেসিক্যালি উনি একজন ফ্রিল্যান্সার এবং গ্রাফিক ডিজাইনের কাজ করার জন্য এই পিসিটি আমাদের কাছ থেকে বিল্ড করে নিয়েছেন। এই পিসিটির টোটাল বাজেট হচ্ছে ৪৪,০০০ টাকা। এই পিসিটি সম্পর্কে আমরা আজকে আপনাদের ডিটেলস জানাবো। চলুন তাহলে দেরি না করে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু অ্যাপল গ্যাজেট। আমি নকিব। কেমন আছেন সকলে? আশা করি অনেক ভালো আছেন। আমরা এই পিসি বিল্ডে যে প্রসেসরটি ইউজ করেছি সেটি হচ্ছে Core i5 11 Gen 2.6 GHz 12 MB কেস প্রসেসর। এই পিসি বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে ইউজ করেছি MSI H510M-A Pro। এই মাদারবোর্ডটি আসলে কোর বুস্টেড, অর্থাৎ হচ্ছে মাল্টি কোর CPU সাপোর্টেড। আর আমরা যে প্রসেসরটি ইউজ করেছি সেটি তো আপনাদের বললাম Core i5 11 Gen এর প্রসেসর, যেটি কিন্তু 6 কোরের একটি প্রসেসর। তাই এই মাদারবোর্ডটি এই প্রসেসরটির জন্য পারফেক্ট একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি DDR4 বুস্টেড, অর্থাৎ হচ্ছে আপনারা 3200 মেগাহার্জ পর্যন্ত কিন্তু এটিতে র্যাম ইউজ করতে পারবেন। এছাড়া এই মাদারবোর্ডটিতে কিন্তু হাই পারফরমেন্স মাল্টিটাস্কিং লাইটনিং জেন 4 রয়েছে। এই প্রসেসর এবং এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এই পিসি বিল্ডে আমরা র্যাম হিসেবে ইউজ করেছি টিম গ্রুপের 8GB DDR4 2666। এছাড়া এই পিসি বিল্ডে আমরা SSD ইউজ করেছি টিম গ্রুপের 256GB NVMe SSD। পিসি বিল্ডের ক্ষেত্রে আমরা যে জিনিসটা তেমন গুরুত্ব দিই না সেটি হচ্ছে পাওয়ার সাপ্লাই, কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের আউটপুটের আপডাউনের কারণে কিন্তু আপনার এত দামের পিসিটি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই আমরা এই পিসি বিল্ডে যে পাওয়ার সাপ্লাইটি ইউজ করেছি সেটি হচ্ছে এনটেকের অ্যাটম V450। এই পিসি বিল্ডে আমরা যে কেসটি ইউজ করেছি সেটি হচ্ছে V1 এর একটি কেস এবং খুব সুন্দর একটি কেস, হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটি এই পাশে এবং সামনে কিন্তু ট্রান্সপারেন্ট গ্লাস ইউজ করা হয়েছে। এই ফুল প্যাকেজটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন A4টেকের একটি কিবোর্ড এবং একটি মাউস। এবার আসি এই পিসিটি দিয়ে আসলে কী কী কাজ করা যেতে পারে। যেহেতু আমরা প্রথমেই বলেছিলাম এই পিসিটি আমাদের কাছ থেকে যিনি বিল্ড করে নিয়েছেন তিনি ফ্রিল্যান্সার এবং গ্রাফিক্স ডিজাইনের কাজ করার জন্য এটি নিয়েছেন। তাহলে আপনারা বুঝতেই পাচ্ছেন এটি দিয়ে আপনারা যারা ফ্রিল্যান্সার আছেন তারা কিন্তু গ্রাফিক ডিজাইনের কাজ করতে পারবেন এবং প্রায় সব ধরনের কাজ কিন্তু আপনারা এটি দিয়ে করতে পারবেন। এই বাজেট সহ এর চেয়ে বেশি বা কম যে কোনো বাজেটের পিসি কিন্তু আপনারা অ্যাপল গ্যাজেট থেকে বিল্ড করে নিতে পারেন। এছাড়া পিসির সাথে আপনারা যারা মনিটর নিতে চান আমাদের শপ থেকে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আমাদের শপে সব ব্র্যান্ডের মনিটর রয়েছে। এই পিসি এবং মনিটর নিতে কিন্তু আপনাদের আমাদের শপে চলে আসতে হবে। আমাদের শপের অ্যাড্রেস, ফেসবুক লিঙ্ক এবং ওয়েবসাইট লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়া আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের ভিডিওর নিচে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে রাখুন। এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।